ধন্যবাদ বন্ধুরা, রঘুনাথ ক্রিয়েশন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে এক নতুন ভিডিওটা নতুন হতে পারে, কিন্তু কার্যকলাপটা সম্পূর্ণভাবে একই রকমভাবে চলছে গত 3 থেকে 4 মাস। একই রকম আঁকা, একই রকম স্কেচ, একই রকম রং। শুধু আমি একা নই, আমাদের দুটো টিম আছে। একটা টিম হচ্ছে ছেলেদের টিম, একটা হচ্ছে মেয়েদের টিম। ছেলেদের টিম ম্যাক্সিমাম আউটডোরেই কাজ করে, আর আমরা যারা আমাদের বাড়ির যে মেয়েরা আছে, কাকিমা পিসিমা আছে, তারা কিন্তু ঘরের টিমে কাজ করে। মানে আমাদের বাড়ির যে ওয়ার্কশপ আছে, সেই ওয়ার্কশপে কাজ করে। এবং এখন বর্তমান চলছে নতুন এবছর একটা দুর্দান্ত সংযোজন, যেটা মাটির ঘরে মা, মানে মাটির উপরে পটচিত্র পেন্টিং এবং ফোক পেন্টিং, আমাদের লোক সাহিত্য, যে শিল্পকলা যেগুলো, সেগুলোকেই তুলে ধরার চেষ্টা করছি। তার মধ্যে প্যাঁচাটা তো অন্যতম আছে। এটা যদি একটা অন্যরকম থিমের অ্যারেঞ্জমেন্ট, যেটা হচ্ছে কাঠের পুতুল। তো দেখাই সবাই কেমন করে এতগুলো দিন পেন্টিং করছি এবং তার ফলটা কি কি বেরিয়েছে, আমি একটু একটু সবাইকে পটচিত্র পেন্টিং যেভাবে ফোল্ড করে রাখা হয় সেভাবেই কাপড়ের উপরে আঁকা হচ্ছে। এখন বর্তমান রংটা দেওয়া হচ্ছে, পরে কিন্তু স্কেচটা দেওয়া হবে। যেমনি করে ফোল্ড করা হতো, একই সেম প্রসেসটাকে আমি নিয়েছি, আর সেই সেম প্রসেসেই এটা কিন্তু রেডি হচ্ছে, সেম ভাবেই, একইভাবেই। আগে রং করেছি, আগে রং করার পর আমরা সবাই মিলে রং করেছি একসাথে, কাকিমারা সবাই রং করেছে। আর রং করার পরে একটু স্কেচ, তারপরে সাদা দিয়ে একটু অর্নামেন্টাল একটু কাজ হবে, একটু স্কেচ করছে। অর্চনা এখন স্কেচ করছে। এগুলো ফ্রেমের মধ্যে বন্দি। এমনি করে রং দেওয়ার প্রায় অনেক মাস ধরে চলছে। আঁকাটা কম নয়, অনেক আঁকা, অনেকগুলো পেন্টিং, অনেকগুলো এমনি করেই রঙের পদ্ধতি চলছে কয়েকটি মাস ধরে। এইগুলো ফাইনালি কাজ করা হয়েছে, যে কাজটা স্কেচ করার পরেও সাদা দিয়ে ডিজাইন করে নেওয়া হয়েছে। এই কাজগুলো কিছু কিছু কাজ, অনেক কাজ বাকি এখনো অনেকগুলো ফ্রেম পড়ে আছে, এতগুলো ফ্রেম পড়ে আছে এখন। অনেকগুলো ফ্রেমের কাজ হয়েছে, অনেকগুলো ফ্রেমের কালার করা হয়েছে। এগুলো সবগুলো স্কেচ হবে, সবটাই মাটি এফেক্টের উপরে করা হয়েছে, ফোক পেন্টিং।